সুন্দরবন প্রজাতির অ্যামাজনের উড়ন্ত পাখি। উড়ন্ত পাখিরা অনেক সময় দীর্ঘ পথ পাড়ি দেয় এবং অনেক বেশি দূরত্ব অতিক্রম করে। অ্যামাজনে বিভিন্ন প্রজাতির প্রাণীদের দেখতে পাওয়া যায়। এমন কোনো প্রজাতির প্রাণী নেই যাদের অ্যামাজনে খুঁজে পাওয়া যায় না। অজানা এইসব প্রাণীদের সম্পর্কে সকলের জানা সম্ভব হয়ে ওঠে না। সমুদ্রের তলদেশে যেমন মাছ সহ বিভিন্ন প্রাণীদের দেখা মেলে, তেমনভাবেই অ্যামাজনের জঙ্গলে উদ্ভট সব প্রাণী খুঁজে পাওয়া যায়। এমন উদ্ভট প্রাণীদের সম্পর্কে জানার জন্য বহু মানুষ অ্যামাজনের জঙ্গলে পাড়ি জমায়। এই জঙ্গলে কয়েকটি দেশ পর্যন্ত বিস্তৃত। অ্যামাজন জঙ্গলে এমন কিছু অঞ্চল রয়েছে সেখানে মানুষের পদচারণ হয়নি, সেখানে শুধু প্রাণীদের পথচারণ। বাংলাদেশের বদ্বীপ সুন্দরবনেও এমন কিছু অঞ্চল রয়েছে যেখানে মানুষের বিচরণ নেই, বরং রয়্যাল বেঙ্গল টাইগার অর্থাৎ বাঘের বিচরণ। অ্যামাজনের জঙ্গলে একাধিক প্রজাতির প্রাণী রয়েছে। আজকে আমরা অ্যামাজনের কয়েকটি পাখি সম্পর্কে জানব। হর্নেট স্কিমার পাখিটি স্কিমার প্রজাতির মধ্যে সবচেয়ে বড় প্রজাতির পাখি। এদের বিশাল আকৃতির ডানা রয়েছে। দক্ষিণ আমেরিকা এবং পেরু নিকটবর্তী অ্যামাজন জঙ্গলে এদের দেখতে পাওয়া যায়। এরা জঙ্গলের মাঝে থাকে না, বরং অ্যামাজনের অববাহিকা ঘিরে যে নদী বয়ে চলেছে সেখানেও এদের দেখতে পাওয়া যায়। এদের অনেকটা রূপকথার ইউনিকের মতো দেখায়। বিশাল আকৃতির ডানা রয়েছে। বিশাল আকৃতির ডানার জন্য এদের সহজেই চিনতে পারা যায়। পরি অল ব্ল্যাকবার্ড, এই হলুদ রঙের সুন্দর প্রজাতির পাখিটির লেজ এবং ডানার কিছুটা কালো রঙের হয়ে থাকে। এদের এই সুন্দর আকৃতির জন্য সবাই এদের দেখতে পছন্দ করে। এদের বিশেষ করে নদীর তীরবর্তী অঞ্চলে উড়তে দেখা যায়। দক্ষিণ আমেরিকার উত্তরাংশ এদের অল্প উচ্চতায় দেখতে পাওয়া যায়। এরা জোড়ায় জোড়ায় বা কাপল আকারে উড়ে থাকে। এরা বিভিন্ন ধরনের পোকামাকড় এবং ঘাস, ফড়িং সহ অন্যান্য কীট পতঙ্গ খেয়ে থাকে। কাঠঠোকরা, এরা ধূসর ক্রিম কালার এবং হলুদে সংমিশ্রণে সুন্দরভাবে ফুটে ওঠে। পুরুষ প্রজাতির পাখিদের গালে লাল রঙের দাগ দেখতে পাওয়া যায়। এরা বেশিরভাগ সিজনাল পাখি হওয়ায় এদের সব সময় দেখতে পাওয়া যায় না। দক্ষিণ আমেরিকার দেশ বলিভিয়া, পেরু, ব্রাজিল, কলম্বিয়া ইত্যাদি দেশগুলোতে এদের দেখতে পাওয়া যায়। এরা নির্দিষ্ট ধরনের শব্দ করে থাকে। হেরিন পাখি, এই অসাধারণ সুন্দর পাখিটি দেখতে অসম্ভব সুন্দর। এদের পূর্বের পানামা থেকে দক্ষিণ ব্রাজিল পর্যন্ত দেশ সমূহের অ্যামাজনের বেশি অঞ্চলে এদের দেখতে পাওয়া যায়। অ্যামাজনের বেশি অঞ্চল বলতে নদী কিংবা নদীর আশেপাশে অবস্থিত জলাশয়কে বোঝায়। এদের ভিজা জায়গা এবং নিচু অঞ্চলগুলোতে দেখতে পাওয়া যায়। সমুদ্রপৃষ্ঠ হতে 900 মিটার উচ্চতায় এদের দেখতে পাওয়া যায়। এদের শরীরের রং আকাশী নীল রঙের পারফেক্ট কম্বিনেশনের জন্য এদের এত সুন্দর দেখায়। টৌকান, লেজ লম্বা পাখিদের সম্পর্কে আমরা অনেকেই জেনেছি, কিন্তু খুব কম পাখিরাই ঠোঁট লম্বা হয়ে থাকে। এরা আকারে অনেক বড় এবং ঠোঁট কালো হলুদের সংমিশ্রণ। চোখের আশেপাশের অঞ্চলগুলোতে এদের পালক আকাশী নীল বর্ণের হয়ে থাকে। দক্ষিণ আমেরিকায় অ্যামাজনের নদীর পাশে বয়ে যাওয়া অঞ্চলে এদের দেখা মেলে। পুরুষ এবং স্ত্রী প্রজাতির উড়ন্ত পাখিগুলো ভিন্ন আকারে হয়ে থাকে। পরিশেষে অ্যামাজনে আরও বিভিন্ন প্রজাতির উড়ন্ত পাখিদের দেখা মেলে। এই অসংখ্য প্রজাতির পাখিদের সম্পর্কে বলতে গেলে বলা শেষ হবে না। তাই অন্যান্য সকল প্রাণীদের বা উড়ন্ত পাখিদের সম্পর্কে জানার জন্য আমাদের সাথেই থাকুন এবং আপনাদের মূল্যবান মন্তব্য আমাদের সাথেই শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশেই থাকবেন।